আকছাড়ি বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ বৃষ্টিতে ভিজছি, আর এসবের মধ্যে টুক করে বাজারে দোকান থেকে একটা কাশির ওষুধ কিনে খেয়ে নিচ্ছেন। না, ডাক্তাররা বলছেন কাশির ওষুধ এভাবে খাওয়া ঠিক নয়, সেটা তো অন্য বিষয়। কিন্তু জানেন কি, কাশির ওষুধ প্রাণঘাতী। রাজস্থানে সতর্ক বাংলা, পাইকারি বাজারে কাইসন ফার্মার তৈরি কাফ সিরাপ বিক্রি হচ্ছে কিনা তা নিয়ে খোঁজখবর শুরু হয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে। একই কম্বিনেশনের অন্য ওষুধ তা ব্যবহারের জন্য সতর্কতার পরামর্শ দিয়েছে ড্রাগ কন্ট্রোল বিভাগ। রাজস্থানে বিপত্তি। আমাদের রাজ্যে আদৌ ওই কাইজন ফার্মার যে কফ সিরাপ কোনো হোলসেল রিটেলারের কাছে বিক্রি হয় কিনা তা নিয়ে খোঁজ খবর শুরু করলো রাজ্যের ড্রাগ কন্ট্রোল। পাশাপাশি যারা শিশুরোগ বিশেষজ্ঞ রয়েছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এই ধরনের কম্বিনেশনের কফ সিরাপ প্রেসক্রাইব করার আগে অবশ্যই জেনে বুঝে নিয়ে তারপর যেন শিশুদেরকে দেওয়া হয়। যে পার্টিকুলার কোম্পানি ড্রাগটাই হয়েছে তার মানে এখনই ডেক্সট্রোমিথরফানকে ব্যান করে দেওয়ার কোনো তো যুক্তি নেই। আগে দেখতে হবে যে ওই ড্রাগটার আদৌ কোয়ালিটি ছিল কিনা বা কোয়ালিটিতে ফেল করেছে কিনা। এবং আমাদের এখানে যারা রাজ্যে রয়েছে, এই অন্তত যে সমস্ত হসপিটালগুলো রয়েছে সেগুলোর কোয়ালিটি চেক করা উচিত সিডিএসকো বা স্টেট ড্রাগ কন্ট্রোল অথরিটির পক্ষ থেকে। এটা করতেই হবে। শিশু মৃত্যুর ঘটনা ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে রাজস্থানের স্বাস্থ্য দপ্তর। নিষেধাজ্ঞা জারি করা হয়েছে কাইসন ফার্মার তৈরি কাফ সিরাপের বিক্রিতেও। ক্যামেরায় দেবজ্যোতি দত্তের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, জি 24 ঘন্টা। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।